গরমা টেল হইলাম যে তত্তন কেউ তো দেখে না দেখি আমি নিয়ে যাই ভালো চলেন তাইলে আর কি সামনে আর কি আর হাইনে চাই ঠিক আছে আসসালামু আলাইকুম ভাইজান আমরা একটু কাজে এসেছি একটু তথ্য দরকার আসলে কিভাবে শুরু করতে রান্না করবেন আব্দুল নামে আপনাদের এলাকার একজন লোকের নাম লেখা হয়েছে অনেক উনি নাকি বলে একদম উনি কেন ক্ষতিগ্রস্ত হলো উনি তো ওনার তো ভাগ বাড়ি কি বলেন আরে আমি মাত্র বাসা ভাড়া দিয়েছি ভাই ওনারে কি বলেন একটু আগে তো উনি আমাদেরকে লিস্ট দিয়ে গেল আমি মাত্র বাসা ভাড়া দিয়েছি আমি ওনারে